কতদিন আর জীব কত রে সুবীর সেনকে নিয়ে স্বপ্নের সাথে বেশ আড্ডা হলো। দুদিন দু জায়গা থেকে নিয়ে আজকের পরিবেশন দেখুন। ওনার গানের স্পেশালিটি কি মনে হয় তোমার? কিরকম যেন একটা কি বলবো লৌকিতে শুরু করতে একটা সেলফ এফেসমেন্ট ছিল আমার মনে হয় ওনার গানের গায়কের ধরন ছিল কিন্তু কিন্তু যত যত তুমি শুনবে শোনার মধ্যে তুমি দেখবে যে একটা ডেপথ রয়েছে যেটা তুমি অন্য কোনো গানে অন্য কোনো শিল্পীর মধ্যে অতটা পাবে না। অদ্ভুতভাবে ডেপথটা একটা আন্ডার এমফাসাইজড কিন্তু ইটস ভেরি ডিপ। ন্যাট কিং কোলের কথা বলেছিলেন। ন্যাট কিং কোলের গান গানের দ্বারা জ্যাজ এবং আদার মিউজিক দ্বারা উনি এবং ওনাদের জেনারেশনের অন্যান্য সিঙ্গার্স কতটা ইনফ্লুয়েন্স ছিলেন ওই ইন্টারভিউটাতে উনি বলেছেন। যখন লতা মঙ্গেশকরের বাড়িতে আমি যেতাম উনি আমাকে খুব ভালোবাসতেন। बोले इनको नहीं जानता है? बोले ना, इसका नाम है किंग कोल। बोले इनका गाना रूंगटा के अंदर से चला जाता है, सीखना नहीं पड़ता सुनने से, লোমকূপের মধ্যে দিয়ে চলে যাবে। তাই তারপর আমাকে একটা সিডি দিয়েছেন উইথ লাভ ফ্রম লতা বলে, কিং কোলের এটা। তখন তো সিডি ছিল না, লং প্লে। তখন আমি কিং বলতেছি আরে বাপ, ওখান থেকে কিন্তু আইডিয়া নিয়ে করা জানেন তো। When you were young, you're afraid of the dark. নয় থাকলে আরো কিছুক্ষণ, নয় রাখলে হাতে দুটি হাত। নয় থাকলে আরো কিছুক্ষণ, নয় রাখলে হাতে দুটি হাত, নয় ডাকলে আরো কিছু কাছে, দেখো জ্যোৎস্না ভেজার এই রাত। সুবীর সেন করে দেখানোর পর কিভাবে সুবীর সেন মানে বাংলা গানটাতে কিভাবে রাগাজ মেশানো হয়েছে, মানে পুরো জিনিসটাকে একদম যাকে বলে মানে মিশে গেছে, মানে যে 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 বাঙালিয়ানা তার সাথে মিশে গেছে, মানে আইডিয়াস এবং ইংলিশ গানটা থেকে নেওয়া। ইটস আনবিলিভেবল। মানে ওরা যে কত আনন্দ পেতেন এই সৃষ্টিগুলো করে। আমি খালি ভাবি সলিল চৌধুরীর সাথে প্রায় টিম আপ করতেন এবং ওই সময় ওরা যে ওয়েস্টার্ন মিউজিক সম্বন্ধে কতটা পড়াশোনা করতেন এবং সেইগুলোকে কিভাবে ইস্টার্ন যে তাল রাগাজ এগুলোর সাথে মেশানো যাবে সেটা নিয়ে ওনার আমার মনে হয় প্রচুর চিন্তা ভাবনা করেছেন। এবং ওনার একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন যে কীভাবে একটা ওয়েস্টার্ন সংকে কীভাবে ভেঙেছিলেন ইস্টার্নাইজড করার জন্যে, এবং শুধু সেটা করলে না মানে জিনিসটা যাতে অ্যাপিলিং হয়। বসন্ত যখন দেখে ফিরে যায় আমারে, কি জানি কি বারুতে সে আসে চুপে চুপে জড়াতে যায় আমারে। বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাঁশিতে কি কথা যায় বলে, পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে, ফুলের হাজারো রঙের মেলা সুরভি লুটে খেলা তারে নাহি পেলে পাগল হাওয়া। বসন্ত যখন